বন্ধুরা, আবার তোমাদের কাছে আমি চলে এসেছি। আজকে আরেকটা নতুন আইটেম করেছি, সেটা তোমাদের একটু দেখাই। আজকে করেছি কিছু পাখি গাছের মধ্যে খেলাধুলো করছে। এই আইটেমটা বানাতে কি কি লেগেছে প্রথমে আমি তোমাদের বলি। একটা বোর্ড লেগেছে, একটা ফটো ফ্রেম, যেগুলো ভেঙে যায় না, বাড়িতে থাকে, মানে ইউজ হয় না, সেরকম টাইপেরই একটা ফটো ফ্রেম লেগেছে। কয়েকটা বাক্স লেগেছে, ছোট ছোট বক্সগুলো, সে বাড়িতে থাকে সবারই। আর একটা বটল লেগেছে সাপোর্ট দেওয়ার জন্য, দেখো হয়েছে। আর কিছু এরকম অ্যাক্রিলিক কালারের শিশি লেগেছে, হ্যাঁ, এটা পাখি করার জন্য। আর পাখির মাথায় একটু ওভাল শেপ থাকে না, সেই তার জন্য চামচ লেগেছে। এবার আমি বলি, আর পাতার জন্য তো পেপার রয়েছে। এবার বলি আমি যে কীরকম করে করলাম। ফার্স্টে একটা উডেন বেস নিয়ে নিলাম, তার উপরে ওই ফটো ফ্রেম বাড়িতে থাকে, ইউজ হয় না, সেই ফটো ফ্রেম, সেরকমই একটা ফটো ফ্রেম আমি নিয়েছি, হ্যাঁ, ডেনড্রাইট দিয়ে আটকে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই ফটো ফ্রেমটাকে আবার একটু সাপোর্ট দেওয়ার জন্য পেছনে একটা বটল নিয়েছি, সেটাকেও ডেনড্রাইট দিয়ে আটকে দিয়েছি, হলো। এরপরে একটু হোয়াইট রং করেছি, ওই বেসটাকে, ফটো ফ্রেমটাকে আর ওই বটলটাকে হোয়াইট রং করে তার উপরে আবার ব্রাউন রং করে দিয়েছি, তাহলে একটা ইনিশিয়াল একটা কালার চলে এলো। এবার কি করেছি, এই ছোট ছোট যে অ্যাক্রিলিক কালারের যে বটলগুলো থাকে, যেগুলো ফেলে দেওয়া হয়, সেখানে না ফেলে সেইগুলোকে এরকম করে নিয়েছি, নিয়ে ছোট ছোট পাখি বানিয়েছি। এই যে পাখিদের দেখবে মাথার উপর একটু ওভাল শেপ থাকে এরকম, তার জন্য আমি কি করেছি, এই যে ছোট ছোট চামচগুলো আছে, এই চামচগুলোকে আমি কেটেছি, এরকম ভাবে কেটেছি, দেখো। কেটে এবার ডেনড্রাইট দিয়ে দিলাম, ডেনড্রাইট দিয়ে এটাকে স্টিক করলাম, দেখো। শিশি, ছোট চামচ প্লাস্টিকের, সেটাকে দিয়ে ডেনড্রাইট দিয়ে স্টিক করলাম, ঠিক আছে। আর পাখির ঠোঁট করার জন্য এরকম অ্যালুমিনিয়াম ফয়েলগুলো নিয়ে নিয়েছি, সেটাকে ওই ঠোঁটের মতো করে কেটেছি, দেখো। ঠোঁটের মতো করে কেটে নিয়েছি, সেটাকেও এরকম করে এইখানে, দাঁড়ো, এই যে ঠোঁটের মতো যে অংশটা দেখছো, এটাকে ওই সামনের দিকে আমি ডেনড্রাইট দিয়ে স্টিক করে দিয়েছি। তাহলে কি হলো, একটা পাখি, তার বডিটা হলো ওপরে ওভাল শেপে, তার মাথাটা হলো, সামনে ঠোঁটটা হলো, হয়ে গেল। এবার একটা কাগজ নিয়েছি ট্রায়াঙ্গেল শেপ করে, ট্রায়াঙ্গেল শেপের কাগজ নিয়েছি, সেটাকে আবার মাঝখান দিয়ে কেটেছি, এখন আর ট্রায়াঙ্গেল রইল না, সেটাকে আবার এরকম করে জড়িয়ে দিয়েছি, জড়িয়ে দিয়ে এটাকে স্টিক করে দিয়েছি, তাহলে হয়ে গেল একটা পাখি, তার পাখনাটাও হয়ে গেল, হ্যাঁ। এরপরে সাদা রং করেছি, সাদা রঙের উপর আবার কালার দিয়ে রং করেছি, চোখ করেছি, হ্যাঁ, ওপরে রং করে দিয়েছি, মাথার উপর চুড়োতে, হ্যাঁ, বডিতে রং করে দিয়েছি। এই হলো, এই পাখিগুলোকে তৈরি করলাম। এবারে কি করলাম, পাখিগুলোকে আমি সেট করলাম, ফার্স্টে বিভিন্ন জায়গায় বসালাম। এই যে বক্সগুলো আমি বসিয়েছি, সেই বক্সের উপরে, ভেতরে, ফটো ফ্রেমের উপরে, এরকম করে আমি ফার্স্টে সেট করে নিলাম। সামনে বক্সে দেখো
পাঁচখানা, 1 2 3 4 5, এখানে দুটো, এখানে দুটো, এখানে একজন, এখানে দুটো, এখানে আবার একটা পাখি উঁকি মারছে, আবার ওপরে দেখো দুটো, এরকম করে সেট করে নিও। সেট করার পর তারপরে হয়ে গেল সেট। এবার কি করলাম, কাগজ কেটে কেটে, এরকম তো ফোম পেপার আছেই, ফোম পেপার এরকম কেটে কেটে এরকম ফোম পেপার কেটে কেটে অল্টারনেটিভে পিঙ্ক, কখনো এই গ্রিন, কখনো একটু যেগুলো জড়ি দেওয়া থাকে সেরকম গ্রিন, হ্যাঁ, এরকম করে করে অল্টারনেটিভ ভাবে আমি এই ফোম পেপারগুলোকে লাগালাম যাতে পাতা মনে হয়, হ্যাঁ। আর এই কালার পেপারগুলো লাগালাম এটাকে আরো বেশি করে সুন্দর লাগবার জন্য। তাহলে দেখো পাখিরা গাছের মধ্যে, হ্যাঁ, খেলাধুলো করছে। তা আজকে আমার যে আইটেমটা আমি করেছি তোমাদের কেমন লাগলো বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।